সবাই দেখো দেখো ভিডিওটা দেখো, উচ্ছে কিভাবে খাচ্ছে। মা তেতো লাগে না নাকি? দেখে তো মনে হচ্ছে সেই মিষ্টি। আরে বাপরে, কিভাবে খাচ্ছে! তেতো মনে হয় একটুকুও লাগে না। শেষই তো করে ফেলতেছে, আর একটু আছে, শেষ সম্পূর্ণটা খায় নিল। এটা কি সবজি না ফল, কে জানে? এটা কাঁচা সবজি খাচ্ছে, ভিতরে খায় নিল সব। আরে বাবা।